এই গ্রামে প্রচুর পরিমাণে ধানের চাষ হয়ে থাকে। আমরা আপনাদেরকে এই ফসলের মাঠ ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে ধানের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মাসকলাইয়ের ডালের যে চাষ করা হয়েছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে মাসকলাইয়ের ডাল, খুবই সুস্বাদু এই মাসকলাই এখানে চাষ করা হয়েছে। আমরা এখানে লাউয়ের গাছও দেখতে পাচ্ছি। অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। এখানে গ্রামের কৃষকেরা তাদের গৃহপালিত পশু এখানে খাওয়াচ্ছেন। সালাম আলাইকুম চাচা, আপনার বাড়ি কি এই গ্রামেই? আচ্ছা, এই গ্রামের নাম কি? সাকরাপাড়া গ্রাম না? দিঘলবাগ কুন্ডা সামনেটা না? এটা হচ্ছে সাকরাপাড়া গ্রাম। অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য, অপরূপ সুন্দর এই গ্রাম সাকরাপাড়া। প্রিয় দর্শক, যত দূর চোখ যায় শুধু ধান আর ধান ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। আর মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক গরু বাছুর আসলে এখানে চড়ছে, ঘাস খাচ্ছে। আশেপাশের বাড়ি ঘর থেকে এখানে কেউ হয়তোবা দিয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর এই গ্রামীণ দৃশ্য। প্রিয় দর্শক, আমরা ফসলের মাঠ পেরিয়ে যেসব জমিতে ধান চাষ করা হয়নি সেসব জমিতে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য গরু বাছুর এখানে ঘাস খাচ্ছে। পতিত যেসব জমি রয়েছে সেসব জমিতে অসংখ্য গরু বাছুর আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় অবস্থিত অপরূপ সুন্দর একটি গ্রাম সাকরাপাড়া।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ অঞ্চলের অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা অবস্থিত সাকরাপাড়া অপরূপ সুন্দর গ্রামীণ দৃশ্য। প্রিয় দর্শক, আমরা গ্রামের ফসলের মেঠো পথ ধরে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই অপরূপ সুন্দর নীরব গ্রামীণ প্রকৃতি। যারা এরকম গ্রামীণ দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অপরূপ সুন্দর গ্রামীণ প্রকৃতি। প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ দৃশ্য। এখানে গরুকে পাল দেখানো হচ্ছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলের গ্রামীণ দৃশ্য। প্রিয় দর্শক, এটি হচ্ছে সাকরাপাড়া গ্রাম, গফরগাঁও উপজেলার পাগলা থানার অন্তর্গত অপরূপ সুন্দর একটি গ্রাম সাকরাপাড়া। অসংখ্য গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, নিরিবিলি ঘাস খাচ্ছে। প্রিয় দর্শক, এখানে কলের লাঙ্গল দিয়ে হাল চাষ করা হচ্ছে। দর্শক, অসংখ্য বক আমরা এখানে দেখতে পাচ্ছি, মাছ খাওয়ার জন্য এসেছে শত শত বক।
কৃষকেরা এখানে ব্যস্ত সময় পার করছে, তাদের ফসলের মাঠ চাষ করার জন্য রেডি করছে। অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। প্রিয় দর্শক, যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ ফসলের মাঠের দৃশ্য যারা আমাদের সাথে দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদ সাকরাপাড়া গ্রাম থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।